আরে বাপরে বাপ লাইলি, তুই এখানে বসে বসে এসব কি করছিস? তুই কেন মুখের মধ্যে আটা ময়দা মাখছিস? ঠিক তোর স্বামীকে দেখে এলাম পার্কে অন্য একটি মেয়ে নিয়ে ঘোরাঘুরি করছে। মিম কি বলছিস, সত্যি নাকি? আজকে ও বাড়িতে আসো, ওর কপালে আজকে শনি আছে। আমাকে তো ফোন করে বললো রেডি হতে, তাই তো আমি মেকআপ করছি। এদিক দিয়ে ও অন্য মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কে বাড়িতে আসুক, আজকে বাড়িতে আসলে ওর মজা দেখাবো। আগে তো আমার মুখ লাল হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওতে শেষে যা হয় তা দেখলে তো তোমাদের চোখ কপালে উঠে যাবে, কিন্তু তার আগে বন্ধুরা আমি ইদানিং দেখতে পাচ্ছি মেয়েদের নাচানাচির ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। মায়ের জন্য আমার ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। ওয়াও লাইলি, তোকে তো আজকে অনেক সুন্দর লাগছে। আরে তাই নাকি মিম? লাইলি, আজকে তোকে অনেক সুন্দর লাগছে।